ভোরের সূর্য ওঠার সাথে সাথে নীল জলরাশির মধ্য থেকে ছুটে চলেছেন বিশেষ প্রকৃতির মাছ শিকারের উদ্দেশ্যে। পূর্বপুরুষ থেকে চলে আসা ব্যতিক্রমী এক পদ্ধতিতে ফার্মের মুরগি, ছাগলের কলিজা সহ বিশেষ উপাদানে তৈরিকৃত খাবার দিয়ে চলে তাদের মাছ শিকার। প্রতিদিন এভাবে এক বুক স্বপ্ন নিয়ে রোদ বৃষ্টি মাথায় করে ছুটে চলা, শুধুমাত্র বেঁচে থাকার লড়াইয়ে টিকে থাকার জন্য। আজকের ভিডিওতে দেখব কিভাবে বাপদাদার শিখানো 50 বছর আগের পদ্ধতিতে মাছ শিকার করেন তার সম্পূর্ণ প্রসেস। একটু জায়গা দেবেন।